হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরুটাই খুব অন্যরকম ভাবে করার চেষ্টা, কারণ হচ্ছে আজকের দিনটা খুবই স্পেশাল এবং আমরা আজকে হচ্ছে ডিএফএসকে শোরুমে। আর আজকে আমার বড় ভাই, খুব কাছের একজন মানুষ, মাসুদ মঞ্জু ভাইয়া একটা গাড়ি নিচ্ছে ডিএফএসকে থেকে। তো গাড়িটা এখনো করা আছে। আজকের দিনটা খুব এক্সাইটেড। গাইস, অন্যান্য গাড়িতে বাদ দিলাম, আমার কাছে এই গাড়িটা খুব ভালো লাগছে, কারণ একটা ট্রান্সফরমেটিভ লুকস আছে। যাই হোক, ভাইয়ারা আসতেছে। শোরুমটা কেমন, গাড়িগুলো সুন্দর। এত গাড়ির সম্বন্ধে ধারণা নাই, বাট ডিএফএস এর গাড়িতে অনেক ফিচারিস্টিক জিনিস আছে। তো এই জন্য মনে হয় ভাইয়া পছন্দ করছে। তো ভাইয়া কোন গাড়িটা নিচ্ছে, ভাইয়া আসুক, এটা তারপর আনরিভিল করতেছি সবাই। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে ফুললি প্যানোরামিক সানরুফ। এখন আমি কিন্তু কোনো পেইড প্রমোশন করতেছি না, আমার কাছে ভালো লাগছে তাই দেখাচ্ছি। সিটগুলো একটা মানে প্রিমিয়াম ফিল দেয়। যাই হোক, ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আমি একটু এক্সাইটেড বেশি, তো কারণ আমি অনেক গাড়ি পছন্দ করি, কার লাভার্স। তো ওই জন্য আমি ভাইয়ার আগে চলে আসছি। তো আজকের দিনটা খুবই স্পেশাল। অনেকেরই স্বপ্ন থাকে নিজের একটা গাড়ি হবে। আমার ভাইয়া গাড়ি নিচ্ছে একটা। তো ভাইয়া আসুক, আসা পর্যন্ত অপেক্ষা করি এবং তারপরে গাড়িটাও দেখাবো। সবাই প্লিজ সাথে থাকবেন এবং এনজয় করুন। আর কেমন হয়েছে ব্লগটা, কেমন লাগতেছে সবকিছু একটু কমেন্ট করে জানাবেন। তো ডিএফএসকে শোরুমে আসলে ভাইয়াকে দেখতে পারবেন। তো ভাইয়া কি বলবেন, বলুন। জি, আসসালামু আলাইকুম। আমি এমডি আনোয়ার শাহাদাত রাসেল, সিনিয়র সেলস এক্সিকিউটিভ। সো আমি আছি এই কোম্পানিতে প্রায় 2.5 বছর। সো আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক খুবই ভালো। এই মুহূর্তে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, ডিএফএসকে গ্লোরি আইওটো 2021 মডেল এবং ডিএফএসকে গ্লোরি আইওটো 2022 মডেল। আমাদের এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল আছে 4টা কালার। একটা হচ্ছে গ্রে, হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে প্যাসিফিক ব্লু। আপনি এই প্রাইসের ভিতরে যে কোনো কালার চুজ করতে পারেন উইথ দ্য সেম প্রাইস অ্যান্ড উইথ রেজিস্ট্রেশন এবং উইথ ফ্রি 5 সার্ভিসেস। সো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের ফিডব্যাক খুবই ভালো। সো আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসলে আমাদের বাকি কালারগুলো আপনারা দেখতে পাবেন। জি, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর গাড়ির সবকিছু জানতে জানতে এদিকে ভাইয়া চলে আসছে। তো চলুন ভাইয়াকে ওয়েলকাম করি এবং এই ভিডিওটা ভাইয়ার উদ্দেশ্যে করা, একটা স্মৃতি যেন সবসময় থেকে যায়। ভাইয়া চলে আসছে, অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম। তো ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, ভালো। আজকে তো অনেক খুশির একটা দিন। হ্যাঁ, আজকে আমার ওয়াইফের তারকে ডেলিগেট করেই একটা গাড়ি নিয়েছি, বাট এখনো হ্যান্ড ওভারিং হয়নি, এখনই হবে। সো একটা জিনিসে বলবো, এই গাড়িটা নেওয়ার পর আমার ওয়াইফ অনেক ইন্সপায়ার করেছে এবং আমার নতুন জীবনের এবং আমার নতুন লাইফে আমাদের একটা নতুন একটা সঙ্গীও আসবে। তো সেই উপলক্ষে আর কি তাকে সারপ্রাইজটা দেবো আর কি। তো সেই প্রেক্ষিতে সবার কাছে দোয়া চাই এবং এই কোম্পানির গাড়িটাও অনেক ভালো, গ্লোরি একটা গাড়ি। এটা হচ্ছে ডিএফএসসি কোম্পানি। সো থ্যাংকস সবাইকে, অবশ্যই আমাদের জন্য দোয়া করুন। সবাই সাথে থাকুন। গাড়িটা কিন্তু অনেক জোস। ভাইয়ার চয়েস কি সেটা দেখাবো একটু পরেই। তো আগে আনরিভিল করি, তারপর হাউ ইউ ফিল টুডে? Let's see the car. She don't see the car, so shortly when you see the car.
ভাইয়া আর ভাবি এই প্রথম গাড়িতে উঠলো আর ভাইয়া সবকিছু চেক করতেছে, স্টার্ট দিল। ভাইয়া অনেক এক্সাইটেড। ভাবি, নতুন গাড়িতে কেমন ফিল হচ্ছে? ভাবি আজকে খুশি। আঙ্কেল, এদিকে আসেন। তো মিষ্টি মুখ না করলে কি হয়? এখানে চলে এসেছে জাহিদ ভাই কেক নিয়ে। কেকটা কই? কেকটা কেক হচ্ছে ভাইয়ার আগে আমি কাটে ফেলবো। কেকটা অনেক সুন্দর। তো এখন কেক কেটে সেলিব্রেশন হবে। তো সবাই সাথে থাকুন, এনজয় করুন, আর সবাই দোয়া করবেন যেন গাড়িটা সেফলি চলে। আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ। এইভাবেই একে একে মানুষের স্বপ্ন পূরণ হয়। আসলে স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। আজকে আসছি ভাইয়ার স্বপ্ন পূরণে তার পাশে থাকার জন্য এবং সেই জিনিসটাকে একসাথে সেলিব্রেশন করার জন্য। ইনশাল্লাহ একদিন এমনও হবে আমরাও গাড়ি কিনবো এবং আমরাও এরকম ভাবে সেলিব্রেশন করব। সবাই দোয়া করবেন আমার জন্য, ভাইয়ার জন্য, যে ভাইয়া গাড়ি কিনছে যেন সবসময় সেফলি চালাতে পারে এবং ইনশাল্লাহ আমরাও কিনবো একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।